হ্যালো বন্ধুরা, এই চ্যানেলে আপনাদের স্বাগত। ITI মগরাহাট গভর্নমেন্ট কলেজের RAC রেফ্রিজারেশন ট্রেডে এই ওয়ার্কিং ফ্রিজ বানানো হয়েছে। এটার মধ্যে কী কী পার্টস লাগানো হয়েছে আর কতগুলো মেন পার্টস রয়েছে সেই নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে দেখিয়ে দিই এর আউটার যে সব পার্টগুলো রয়েছে সেগুলো আপনাদের দেখানো হচ্ছে। যেমন ধরুন এর মধ্যে রয়েছে এটা হচ্ছে কন্ডেন্সার। এটা কন্ডেন্সার নামে, এটার নাম হচ্ছে কন্ডেন্সার। তারপর আছে মেন জিনিস হচ্ছে এটা কম্প্রেসার। এটা চার্জিং ভালভ, আর এটা ডিসচার্জ লাইন, আর এটা সাকশন লাইন। এর মধ্যে ভেতরে রয়েছে আপনার PTC রিলে আর OLP। এটা ইলেকট্রিক্যাল পার্টের মধ্যে পড়ছে। মেকানিক্যাল পার্টের মধ্যে রয়েছে ক্যাপিলারি টিউব, ড্রায়ার ফিল্টার। এই ওয়ার্কিং মডেলের ফ্রিজের বডিটা পুরো প্লাই দিয়ে বানানো হয়েছে। এর মধ্যে কি কি রয়েছে আপনাদের এখন খুলে দেখাবো। এটা হচ্ছে ডোর। ডোরের মধ্যে লাগানো রয়েছে এটা প্লাই, আর এটা হ্যান্ডেল। আর এর মধ্যে যে ফয়েলগুলো লাগানো হয়েছে, ফয়েলের পিছনে রয়েছে থার্মোকলের ওপর দেওয়া হয়েছে ফয়েল, যার জন্য সোয়েটিংটা বাইরে যাতে না যায় আর বাইরের হিট যাতে ভেতরে ঢুকতে না পারে, তার জন্য এই ফয়েল লাগানো হয়েছে ভেতরে থার্মোকল দিয়ে। তারপর এর ভেতরে যেটা রয়েছে এর মধ্যেও থার্মোকল লাগানো হয়েছে। থার্মোকলের ওপর রয়েছে ফয়েল। আর এর ভেতরে যে মেকানিক্যাল পার্ট আছে কুলিং করার জন্য সিঙ্গেল ডোর ফ্রিজের, এটা হচ্ছে ইভাপোরেটর। কুলিং এই ইভাপোরেটরই প্রোভাইড করে, আর কিছু না। আর এর মধ্যে রয়েছে টেম্পারেচার কন্ট্রোল করার জন্য থার্মোস্টেট। এর ভেতরের মডেলের যা রয়েছে এর মধ্যে দুটোই আছে। এটা মেকানিক্যাল পার্টের মধ্যে পড়ছে ইভাপোরেটর, আর ইলেকট্রনিক্স পার্টের মধ্যে পড়ছে থার্মোস্টেট। এই থার্মোস্টেটের মধ্যেই ডোর সুইচ কানেক্টেড রয়েছে। ডোর সুইচের কাজ হচ্ছে যখন ডোর আমরা অফ করব তখন লাইটটা অফ হয়ে যাবে, ডোর ওপেন করব তখন লাইটটা অন হয়ে যাবে। এই লাইট লাগানো রয়েছে পিছন দিকে। এটা অ্যাকচুয়ালি বানানো হয়েছে পোর্টেবল ফ্রিজ। তো এই পোর্টেবল ফ্রিজ মানে হচ্ছে এদিক ওইদিক নিয়ে যাওয়া যাবে। এই ভিডিওটি ভালো লাগলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন। থ্যাংক ইউ।